সুধাভাণ্ড চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আসুন আজকে আমরা কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ শ্রবণ করি। আপনাদের কাছে আমার অনুরোধ, এই রকম একটা ধর্মগ্রন্থ পাঠ থেকে নিজেকে বঞ্চিত করবেন না, এই মানব জন্মকে বৃথা হতে দেবেন না। তাই প্রত্যেক দিন এই রামায়ণ পাঠ শ্রবণ করার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। আর আপনাদের কাছে এই অনুরোধ জানাচ্ছি, যারা সম্পূর্ণ নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আঙুলের কৃপণতা না করে অবশ্যই একবার লিখবেন জয় শ্রীরাম, এবং ভালো লাগলে একটি লাইক করবেন, এবং যদি ভালো লাগে তাহলে আপনি আপনার আরও পরিচিতদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। নমস্কার। সীতা দেবীর দেবগণের নিকটে বর প্রার্থনা। কৃতাঞ্জলি সুচিন্তিতা প্রার্থনা করেন সীতা, শোনহ সকল দেবগণ। যদি রাম গুণনিধি স্বামী করি দেহ বিধি, তবে হয় কামনা পূরণ। শোনো দেবহূতাসন আর শোনো গজানন, শোনহ আমার পরিহার। মহেন্দ্র বরুণ কাল শোনো সবে দীপাল, মহাদেবে করহ নিস্তার। কাত্যায়নী ভগবতী করজোড়ে করি স্তুতি, পতি দেহ রাম গুণমণি। তুমি শিবে তুমি ধাতা সকল দেবের মাতা, বেদ মাতা হরের ঘরণী। চণ্ডমুণ্ড আদি যত বধিলা যে কত শত, দেবগণে করিলা নিস্তার। শ্রীরামের পতি দেহ ঘুচাও মনের মোহ, রাম বিনা গতি নাহি আর। কমঠ কঠোর ধনু শ্রীরাম কমল তনু, কেমনে তুলিবে সরাসন। কত কত বীরাঙ্গনে কত কত বীরগণে, না পারিল উত্তোলনে দারুণ পিতার এই পণ। সীতার এমন মন বুঝিলেন দেবগণ, আকাশে হইল দৈববাণী। শোনো গো জনক সুতা না হইও দুঃখ জুতা, স্বামী তব রাম গুণমণি। ফুলের ধনুক প্রায় হেলায় তুলিয়া তাই, ভাঙিবেন কৌশল্যানন্দন। দেবতা গণের কথা কভু না হইবে বৃথা, এই কৃত্তিবাসের বচন। এবার শুনবো শ্রীরাম কর্তৃক হরধনু ভঙ্গ এবং শ্রীরাম লক্ষ্মণ ভরত ও শত্রুঘ্নের বিবাহের বর্ণনা। ধনুকের ঘরে রাম গেলেন যখন, ধনুক তোলহ রাম বলে সর্বজন। যত যত রাজা আছে ভাবিল অন্তরে, দেখিব কেমনে শিশু ধনুর ভঙ্গ করে। বিস্মিত হইয়া সবে করে নিরীক্ষণ, ধনুক তোলহ রাম বলে সর্বজন। লক্ষণ বলেন শোনো জ্যেষ্ঠ মহাশয়, ঘুচাও ধনুক ধরি সবার বিস্ময়। শ্রীরাম বলেন শোনো গাধীর নন্দন, আজ্ঞা করো করিব কি ধনুক ধারণ। এতে কে বলিয়া রাম সহাস্য বদনে, ধনুক ধারণ করে দেখে সর্বজনে। ধনুক তুলিয়া রাম বলেন লক্ষণে, ভাঙিব শিবের তনু ভয় হয় মনে। ধনুকে অর্পিয়া গুণ বলেন মুনিরে, তাহা করি যাহা আজ্ঞা করিবে আমারে। মুনি বলিলেন রাম দেখাও কৌতুক, মনোরথ পূর্ণ করে ভাঙিয়া ধনুক। আজ্ঞা পেয়ে শ্রীরাম দিলেন গুণে টান, মর মর শব্দে ধনু হইল দুই খান। সভায় সকল লোক হারাইল জ্ঞান, ত্রিভুবন সঘনে হইল কম্পমান। হইলেন জনক ভূপতি হরষিত, বাদ্য বাজে মিথিলা নগরে অগণিত। গলে বস্ত্র দিয়া রাজা অতি সমাদরে, নিমন্ত্রণ একে একে সভাকারে করে। সুমন্ত্র ব্রাহ্মণ রামে লয়ে গেল ঘরে, সুমন্ত্রের ব্রাহ্মণী কৌশল্যা নাম ধরে। কৌশল্যার তুল্য কেহ নহে ভাগ্যবতী, মা মা বলি যারে স্বয়ং ডাকেন শ্রীপতি। সুমন্ত্র মুনির ঘরে রাখিয়া রামেরে, বিশ্বামিত্র গেলেন যে জনকের পুরে। সীতা দেবী বন্দিলেন মুনির চরণ, আনন্দিত হইল জনক যশোধন। জনক বলেন প্রভু করি নিবেদন, সীতার বিবাহ জন্য কর শুভক্ষণ। একথা শুনিয়া মণি গাধীর নন্দন, অমনি আইল যথা শ্রীরাম লক্ষণ। মুনি বলিলেন রাম এই আমি চাই, বিবাহ করিয়া ঘরে যাহ দুই ভাই। শ্রীরাম কহেন প্রভু নিবেদি তোমারে, আমার লইয়া চলো অযোধ্যা নগরে। বহুদিন আসিয়াছি তোমারও সহিত, বিলম্ব হইলে পিতা হবেন চিন্তিত।
চারি ভাই জন্ম লইয়াছি একদিনে, সে সবারে ছাড়ি করি বিবাহ কেমনে। এই চারি ভ্রাতাকে যেই কন্যা দিবে চারি, চারি ভাই বিবাহ করিব ঘরে তারি। এই বাক্য নিঃসরিল শ্রীরামের তুণ্ডে, আকাশ ভাঙিয়া পড়ে কৌশিকের মুণ্ডে। দুঃখিত হইয়া মুনি গেলেন তখন, জনকের নিকটে দিলেন দর্শন। জনক বলেন প্রভু করি নিবেদন, সীতার বিবাহ দিন কর শুভক্ষণ। বিশ্বামিত্র বলেন শুনহ নরপতে, রামের মনস্থ নহে বিবাহ করিতে। কহিলেন বহুকাল ছাড়িয়াছি ঘর, বিলম্ব হইলে পিতা হবেন কাতর। যে চারি ভাইরে চারি কন্যা সমর্পিবে, তার ঘরে রামচন্দ্র বিবাহ করিবে। শুনিয়া ভাবেন রাজা হেট করি মাথা, সীতা বিনা কন্যা নাই আর পাব কোথা। এতে একে ভাবিয়া রাজা বিষণ্ণ বদন, শতানন্দ পুরোহিত করিছে তখন। কেন রাজা হইয়াছ বিচলিত মন, তব ঘরে চারি কন্যা হইবে ঘটন। তোমার কনিষ্ঠ ভাই কুশধ্বজ নাম, তার দুই কন্যা আছে রূপগুণধাম। তোমার দুহিতা দুই পরমা সুন্দরী, চারি ভাইয়ে সমর্পণ করো কন্যা চারি। শ্রীরামের যে বাসনা হবে সেই মতো, তাহারে জানাও গিয়া সমাচার যত। হরষিত হইয়া মুনি গাধীর কোঙর, বার্তা গিয়া দেন তবে শ্রীরামের গোচর। শুনো রাম নাহি দেখি ইহাতে বাধক, চারি ভাইয়ে চারি কন্যা দিবে কো জনক। রাম বলিলেন প্রভু করি নিবেদন, সব ভাই হেতা নাই করিব কেমন। ইহাতে বাধক আরও আছে মুনিবর, বিবাহ করিতে নারী পিতৃ অগচর। আমারে বিবাহ দিতে যদি আছে মন, অযোধ্যাতে মনুষ্য পাঠাও একজন। এতেক শুনিয়া গিয়া গাধীর নন্দন, কহিলেন জনকের সর্ববিবরণ। শুনিয়া আনন্দে রাজা ভাবে গদগদ, বচন মনের অগচরে সম্পদ। মুনি বলিলেন শোনো জনক রাজন, আনিবারে রাজাকে পাঠাও একজন। রাজা বলিলেন মুনি করি নিবেদন, তোমা ভিন্ন কে যাইবে অযোধ্যা ভুবন। এ কথা শুনিয়া মুনি ভাবিলেন মনে, ঘটক হইয়া যায় অযোধ্যা ভুবনে। এই যশ আমার ঘুষিবে ত্রিভুবনে, বিবাহ দিলাম আমি শ্রীরাম লক্ষণে। এতে কেউ ভাবিয়া মুনি করিল গমন, সিদ্ধাশ্রমে প্রথমত দিল দর্শন। সুধায় সকল মুনি কি শুনি কৌতুক, রাম নাকি ভাঙিয়াছে হরের ধনুক। মুনি বলে করিবারে সীতার কল্যাণ, শিবধনু আপনি হইল দুই খান। বিশ্বামিত্র সিদ্ধাশ্রম পশ্চাৎ করিয়া, গঙ্গার কূলেতে মুনি উত্তরিলেন গিয়া। গঙ্গা পার হইয়া চলেন মুনিবর, অহল্যা যেখানে ছিল হইয়া পাথর। অহল্যার তপবন পশ্চাৎ করিয়া, পবনের জন্মভূমি উত্তরেনে গিয়া। পবনের জন্মভূমি থুয়ে কত দূর, তারকার বনে যান কাছে সরজুর। করিলেন সরজুর নিঃসংস্পর্শন, দূরেতে থাকিয়া দেখে অযোধ্যার জন। আসিয়া যে মুনিরাজ রামে লইয়া গেল, একা মুনি আসিতেছে রাম না আইল। এই কথা কহিল গিয়া দশরথ প্রতি, বজ্রপাত সমজ্ঞান করেন ভূপতি। কাঁদিয়া বাহিরে আসি অজের নন্দন, রামে না দেখিয়া কহে কাতর বচন। একা যে আইলা মুনি রাম মোর কোথা, হইল প্রত্যক্ষ বুঝি অন্ধকের কথা। কোথা রাম কোথা বা লক্ষণ গুণনিধি, পত্নী সন্তু কাকুস্থা মা ভূতকালস। কোথা রাম কোথা বা লক্ষণ গুণনিধি, দরিদ্রে দিয়া নিধি করিলেন বিধি। যজ্ঞ রক্ষা হেতু লয়ে গেলা নিজ বাস, ছলেতে করিলা মুনি মম সর্বনাশ। রাক্ষস বধের হেতু লইয়া কুমার, কে জানে বধিবা মুনি পরানো আমার। বার্তা পেয়ে আইল রাজারও যত রানী, ডম্বুর হারায়ে যেন ফুকারে বাঘিনী। কৌশল্যা সুমিত্রা রানী হাহাকার করে, প্রমাদ পড়িল আজি অযোধ্যা নগরে। 8 বৎসরের রাম 10 নাহি পুরে, হেন রামে খাইল কি বনে নিশাচরে। আকুল হইল রাজা অজের কুমার, বিশ্বামিত্র ভাবিলেন কি চমৎকার। রাজারে বুঝাই যত পাত্র মিত্রগণ, হেনকালে আইলেন বশিষ্ঠ ব্রাহ্মণ। বশিষ্ঠ বলেন কহ গাধীর নন্দন,
রামের মঙ্গল শুনি জুড়াকো জীবন। এই কথা শুনিয়া কহেন তপোধন, ভালো মন্দ না শুনিয়া কাঁদো কি কারণ। বশিষ্ঠ বলেন মুনি, কহ কি আশ্চর্য, রামে না দেখিয়া কার মন নহে ধৈর্য। রাম ধ্যান রাম জ্ঞান রাম সে জীবন, রাম বিনা অন্ধকার অযোধ্যা ভুবন। লোটায়ে পড়েন রাজা মুনিপদ তলে, কোথায় লক্ষণ কোথা রাম সদা বলে। বিশ্বামিত্র বলেন শোনহ যশোধন, পুত্রের বিক্রম কথা করহ শ্রবণ। তারকাকে মারিলেন কৌশল্যানন্দন, অহল্যার করিলেন শাপ বিমোচন। কৈবর্তকে কৃতার্থ করিলেন শ্রীরাম, রাক্ষস মারিয়া পূর্ণ করিলেন কাম। জনক করিয়াছিল ধনুর্ভঙ্গপণ, তাহাতে হারিয়া গেল যত রাজাগণ। শঙ্করের ধনু করিয়া দুই খান, লক্ষ্মী রূপা কন্যা রাম পাইলেন দান। চারি কন্যা দিবে কে জনক চারি ভাইয়ে, চলো মহারাজ শীঘ্র দুই পুত্র লয়ে। একথা শুনিয়া রাজা আনন্দ বিহব বলে, প্রণতি করেন মুনি চরণ কমলে। অযোধ্যাতে তখন পড়িয়া গেল সারা, লক্ষ লক্ষ হস্তি সাজে লক্ষ লক্ষ ঘোড়া। নানা রূপে রথ সাজে অতি সুশোভন, ডাকিয়া আনিল রাজা ভরত শত্রুঘ্ন। তরা করি সবারে করিল নিমন্ত্রণ, অযোধ্যার লোক সবে করিল সাজন। অগ্রে রথে চড়িলেন যতেক ব্রাহ্মণ, চড়িলেন রথে রাজা সহপুত্রগণ। বলেন কৌশল্যা দেবী সুমিত্রা দেবী রে, না পায় হরিদ্রা দিতে রামের শরীরে। সুমিত্রা বলেন দিদি কেন ভাবো আর, রামের নামেতে করি মঙ্গল আচার। লক্ষ লক্ষ পদাতিকে চলিলে কে সঙ্গে, চক্রবর্তী চলিলেন সৈন্য চতুরঙ্গে। রাইবার পরে ভাট বেদ বিপ্রগণ, মিথিলার এবে কিছু শোনো বিবরণ। সীতারূপে লক্ষ্মী স্বয়ং তথাই জন্মিল, মিথিলা নগর ধনে পরিণীত হইল। ঘৃত দুগ্ধে জনক করিল সরোবর, স্থানে স্থানে ভাণ্ডার করিল মনোহর। চাল রাশি রাশি সুমিষ্টান্ন কাঁড়ি কাঁড়ি, স্থানে স্থানে রাখে রাজা লক্ষ লক্ষ হাড়ি। হেতা সৈন্য গণ লয়ে অজের নন্দন, সরজু নদীর তীরে দিলা দর্শন। সরজু নদীতে রাজা করি স্নান দান, মিষ্টান্ন ভোজন করে মিষ্ট জল পান। তরিতে সরজু নদী উত্তীর্ণ হইয়া, তারকার বনেতে প্রবেশিলেন গিয়া। কৌশিকে বলেন শোনো অজের নন্দন, এই বনে তারকা হইল নিপাতন। শুনিয়া বলেন রাজা অজের নন্দন, তারকা দেখিব প্রভু তারকা কেমন। তারকার নিকটে গেলেন দশরথ, দেখেন পড়িয়া আছে আগুলিয়া পথ। তারকা দেখিয়া রাজা ভাবিলেন মনে, ইহারে বালক রাম মারিল কেমনে। তারকার বন রাজা পশ্চাৎ করিয়া, পবনের জন্মভূমি দেখিলেন গিয়া। পবনের জন্মভূমি পশ্চাৎ করিয়া, অহল্যার আশ্রমেতে উত্তরিল গিয়া। অহল্যার তপবন পশ্চাৎ করিয়া, গঙ্গা তীরে উপনীত হইলেন গিয়া। যে কৈবর্ত শ্রীরামেরে পার করেছিল, সে রাজার নাম শুনি নৌকা সাজাইল। নৌকাতে হইল পার যত সৈন্যগণ, সিদ্ধাশ্রম দর্শন করেন যশোধন। ভূপতি বলেন মুনি নিবেদন করি, কত দূর আছে আর মিথিলা নগরী। বিশ্বামিত্র বলেন শোনহ নিপবর, আছে আর 3 ক্রোশ মিথিলা নগর। মুনিপত্নী সবে বলে রাজা পূর্ণ কাম, যার ঔরসে জন্ম লইলেন শ্রীরাম। সিদ্ধাশ্রম দশরথ পশ্চাৎ করিয়া, মিথিলার সন্নিকটে দেখিলেন গিয়া। আহ্লাদিত প্রজা সব আর সৈন্যগণ, নানা জাতি অস্ত্র খেলে বাজায় বাজন। দুধ গিয়া বার্তা দিল জনক রাজারে, অনুব্রজে লও রাজা অজের কুমারে। রথ হইতে নামিলেন অযোধ্যারপতি, করিলেন জনক আদরে বহু স্তুতি। জনক বলেন রাজা যদি করো দয়া, তব 4 পুত্রে দেই 4টি তনয়া। দশরথ বলিলেন শোনো হে জনক, সম্বন্ধ হইল স্থির তবে কি বাধক। উভয়ে হইল শিষ্টাচার সম্ভাষণ, বিদায় হইয়া রাজা করেন গমন। যেই ঘরে বসিয়া আছেন রঘুবীর, সেই ঘরে চলিলেন দশরথ ধীর। পিতার উদ্দেশ্য পে হইয়া বাহির, বন্দিলেন পিতৃপদদয় রঘুবীর। লক্ষণ বন্দিল গিয়া পিতার চরণ, রামের চরণ বন্দে ভরত শত্রুঘ্ন। লক্ষণ বন্দিল গিয়া ভরতে তখন,
শত্রুঘ্ন আসিয়া বন্দে সদর লক্ষণ। চারি ভ্রাতা পরস্পর করে আলিঙ্গন, সুখে পুলকিত অঙ্গ অজের নন্দন। ঘাটেতে উতরে কেহ উতরে বা মাঠে, কেহ পাক করি খায় সরোবর ঘাটে। খাও খাও লহ লহ এই শব্দ শুনি, অন্নে পরিপূর্ণ যেন হইল মেদিনী। গেলেন বশিষ্ঠ মুনি জনকের ঘর, সভা করি বসেছেন জনক নিপবর। বশিষ্ঠে দেখিয়া রাজা করেন অভ্যর্থন, পাদ্য অর্ঘ্য দিল আর বসিতে আসন। কহিতে লাগিল রাজা জনক তখন, সীতার বিবাহ লগ্ন করে শুভক্ষণ। বশিষ্ঠ সভার মধ্যে জ্যোতিষ মেলিল, পুনর্বসু কর্কটেতে কন্যা লগ্ন হইল। তাহাতে বিবাহ বিধি হইলে ঘটন, স্ত্রী পুরুষে বিচ্ছেদ না হয় কদাচন। সেই লগ্ন করিল যে যত বন্ধুজন, স্বর্গে থাকি যুক্তি করে যত দেবগণ। স্ত্রী পুরুষে বিচ্ছেদ না হয় কালান্তরে, কেমনে মারিবে তবে লঙ্কার ঈশ্বরে। করহ মন্ত্রণা এই বলি শরদ্ধার, লগ্নভ্রষ্ট কর গিয়া শ্রীরাম সীতার। নর্তক হইয়া তবে যাও শশধর, নৃত্য কর গিয়া তুমি জনকের ঘর। তব নৃত্য দেখিলে ভুলিবে সর্বজন, অতীত হইবে তবে কর্কট লগন। শুভ লগ্ন করিয়া বশিষ্ঠ মুনিবর, বার্তালয়ে দিলেন যে ভূপতি গোচর। আনন্দিত হইলেন অজের নন্দন, আয়োজন করিলেন সর্ব আভরণ। ভারে ভারে দধি দুগ্ধ ভারে ভারে কলা, ভারে ভারে ক্ষীরঘিত শর্করা উজ্জ্বলা। সন্দেশের ভার লয়ে গেল ভারিগণ, অধিবাস করিবারে চলেন ব্রাহ্মণ। সভা করি বসেছেন জনক ভূপতি, সেইখানে গেলেন বশিষ্ঠ মহামতি। দ্রব্যের যতেক ভার এরিলে গিয়া, বসেন বশিষ্ঠ কুশ আসন পাতিয়া। ঘট সংস্থাপন করে যেমন বিধান, উপরেতে আম্র শাখা নিচে দুর্বাধান। বেদধ্বনি করিতে লাগিলেন ব্রাহ্মণ, সীতারে আনিল দিয়া নানা আভরণ। বসিলেন সীতাদেবী সুবর্ণের পাটে, বেদমন্ত্রে দিল গন্ধ সীতার ললাটে। চারিজনের অধিবাস করিল তখন, বস্ত্র পরাইল আর নানা আভরণ। জলধারা দিয়া কন্যা লইলেক ঘরে, জনক ভূপতি সর্বদ্রব্য ব্যয় করে। অধিবাস দ্রব্য লইয়া চলিল ব্রাহ্মণে, শ্রীরামের অধিবাস করে শুভক্ষণে। বশিষ্ঠ কহেন দশরথে সম্বোধিয়া, চারি তনয়ের কর অধিবাস ক্রিয়া। রাজা বলে শোনহ বশিষ্ঠ তপোধন, অযোগ্য প্রভৃতি এই চারিটি নন্দন। ক্ষৌর কর্ম করিলেন চারিটি নন্দন, আর যোগ্য উপবিত হইল চারিজনে। রামচন্দ্র বসিলেন বাপের নিকটে, চন্দনে দিলেন চারি পুত্রের ললাটে। চারিজনের অধিবাস করিল রাজন, বসন পরাইয়ে দিল নানা আভরণ। নান্দিমুখ করিলেন যেমন বিধান, নান্দিমুখ উপলক্ষে করিলেন দান। কৌশল্যা ব্রাহ্মণিয়ার যত সখী লইয়া, আনন্দ করেন সবে রামকে দেখিয়া। হরিদ্রামা খাই চারি বরে কৌতূহলে, অঙ্গেতে পিঠালি দিল সখীরা সকলে। তোলা জলে স্নান করাইল চারি বরে, মঙ্গল সুতা বাঁধি দিল তাহাদেরও করে। মঙ্গলে করিয়া বসিলেন চারিজন, দেখিয়া সকলে ভাবে এ চারি মদন। বান্ধিল অপূর্ব পাগ মস্তক মণ্ডলে, মনোহর মুক্তাহারে শোভে বক্ষস্থলে। অঙ্গুলে অঙ্গুরি করে অঙ্গদ বলয়, কর্ণেতে কুণ্ডল দিল শোভে অতিশয়। দিব্য বস্ত্র পরিধান ভাই চারিজন, অপর অঙ্গেতে দিল নানা আভরণ। ক্ষত্রিয় বিবাহ করে চতুর্দল অপরে, সাজাইতে চতুর্দল কহে নিপবরে। চতুর্দল সাজাইল অতিশে রূপস, ওপরে তুলিয়া দিল সুবর্ণ কলস। চারিদিকে দিল নানা সুবর্ণের বাড়া, ঝলমল করে গজ মুকুতার ঝাড়া। গঙ্গা জলি চামর দিলে ঠাঁই ঠাঁই, চতুর্দল সাজাইল হেন আর নাই। আপনার সুজাস করেন দশরথ, পরিধান পরিচ্ছদ যত মনমত। রথ পরে চড়িলেন হাতে ধনুষর, শুভযাত্রা করিলেন সানন্দ অন্তর। ভাটে রাইবার পরে নাচে নটগণ, বাজনা বাজাই কত না যাই গণন। দামামা দগর বাজে ৪২ বাজনা, চতুর্দল আরোহণ করে চারিজনা। ঢাকঢোল বাজিতেছে দক্ষ কোটি কোটি, চারিদিকে উঠিল বিনার ছটছটি। কত ঠাঁই বাজাইয়াছে জোড়া জোড়া সানি, কাশি বাঁশি যত বাজে নিয়ম না জানি। ঢালি পাইক যার সে খাঁড়ার চিকিমিকি, কত শত অশ্বারোহী কত বা ধানুকি।
চন্দ্র নৃত্য করিছেন জনক সভায়, হেনকালে দশরথ গেলেন তথায়। তারে অনুব্রজিয়া লইলেন জনক, দ্বারে ঠেলাঠেলি করে উভয় কটক। প্রথমেতে উভয়ে হইল ঠেলাঠেলি, ঠেলাঠেলি হইতে হইল গালাগালি। চন্দ্র নৃত্য দেখিতে ভুলিল সর্বজন, তাহে মগ্ন কোথা লগ্ন কে করে গণন। আগে আইলেন রাম পশ্চাতে লক্ষণ, শতানন্দ বলে কন্যা কর সমর্পণ। ভালো মন্দ কেহ কারো না শুনে বচন, অতীত হইল লগ্ন সবে বিস্মরণ। লয়ে গেল সকলের বিবাহ স্থলে, চারি ভাই বৈশে ছায়া মণ্ডপের তলে। প্রণাম করেন সবে সকল ব্রাহ্মণে, বরণ করিল রামে বসন চন্দনে। নারীগণ করিলে কে বরণ বিধান, পায়ে দধি দিলেন মাথায় দুর্বাধান। বরণ করিয়া গেল যত সখীগণ, দুই পুরোহিত করে কথোপকথন। শতানন্দ বলেন বশিষ্ঠ মহাশয়, সূর্যবংশ কি প্রকার দেহ পরিচয়। বশিষ্ঠ বলেন মুনি হোক বুঝাবুঝি, কহ দেখি তুমি চন্দ্র বংশের কুলজি। শতানন্দ মুনি বলে সভার ভিতর, শোনো চন্দ্র বংশের বিস্তার মুনিবর। দেবাসুরে মন্থন করিল সিন্ধু নীর, তাহে লক্ষ্মী জগৎমাতা হইল বাহির। সাগর মন্থনে জন্মিল শশধর, চন্দ্র নাম হইল তাহার মনোহর। হইল চন্দ্রের পুত্র বুধমতিমান, পুরুরবা নামে তার হইল সন্তান। পুরু কৃষ্ণ নামে হইল তাহার কুমার, শতাবর্ত নামে পুত্র বিদিত শঙ্কার। আর্যাবর্ত নামে হইল তাহার তনয়, সেপদী নামেতে তার পুত্র মহাশয়। বান নামে পুত্র হইল জানে সর্বজন, রেত নামে তার পুত্র অতি বিচক্ষণ। ধ্রুব নামে তার পুত্র বিদিত ভূতলে, স্বর্গ নামে পুত্র তার সর্বলোকে বলে। পুত্র স্বর্গ রাজার সে সর্বনামধর, হই হই নামেতে তার পুত্র মনোহর। হই হয়ে রে নন্দন অর্জুন নাম ধরে, নিমি নামে তার পুত্র তুলনা অমরে। নিমির কীর্তিতে ব্যপ্ত সকল সংসার, মিথি নামে তাহার হইল যে কুমার। সকলে মিলিয়া তার মথিল শরীর, তাহাতে জন্মিল পুত্র মিথি নামে বীর। সেই বসাইল এই মিথিলা নগর, জনক কুশধ্বজ তাহারও কঙর। বশিষ্ঠ বলেন শুনিলাম বিবরণ, আমি কথা কহি তবে তাহে দেহ মন। আদি পুরুষের নাম হইল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র তিনজন। তিন পুত্র হইল তনয়া এক জানি, সকলের তাহার নাম রাখিল কন্দিনী। শরৎকারু মুনিপুত্র নারদ বিনা পানি, তাহাকে বিবাহ দিল কন্দিনী ভগিনী। সবে গীত গায় নারদ বাজাই বেনু, তাহাতে জন্মিল কন্যা নাম তার ভানু। তাহাকে বিবাহ দিল জামদগ্না বরে, এক অংশে নারায়ণ জন্মিল তার ঘরে। ব্রহ্মার কাছেতে তার পরিলেক বীজ, তাহাতে জন্মিল পুত্র নামেতে মারিচ। মারিচের পুত্র হইল নামেতে কশ্যপ, তাহার তনয় সূর্য প্রচণ্ড উত্তাপ। সূর্যের হইল পুত্র মনু তার নাম, মনুর নামেতে সর্বব্যাপিল সংসার। মনুর হইল পুত্র সুসেন নামেতে, প্রসেন তাহার পুত্র বিদিত জগতে। প্রসেনের পুত্র যুবানাশ্ব নাম ধরে, রাজা হয় যুবানাশ্ব অযোধ্যা নগরে। যুবানাশ্ব রাজার কহিব কি কথা, রাজার জন্মিল পুত্র নাম যে মান্ধাতা। মান্ধাতার পুত্র হইল মুচুকন্দ নাম, ধুন্ধুমার তার পুত্র রূপগুণধাম। তাহার হইল পুত্র ইলা নাম ধরে, তার পুত্র শতাবর্ত অযোধ্যা নগরে। আর্যাবর্ত নামে তার হইল নন্দন, ভরত তাহার পুত্র জানে সর্বজন। ভরত রাজার আর কি কব আখ্যান, যার নামে পৃথিবীতে ভারত পুরাণ। তার পুত্র হইল ইক্ষ্বাকু নরপতি, বশিষ্ঠ পুরধাজার সুমন্ত্র সারথি। তাহার ভূধর নামে হইল নন্দন, খাণ্ড নামে তার পুত্র অযোধ্যাভূষণ। হইল খাণ্ডের পুত্র দণ্ড নাম ধরে, যে প্রজার কামিনী গণে বলাৎকার করে। তার পুত্র হইল হারিত নাম ধরে, হরিবীজ তার পুত্র বিদিত সংসারে। হরিবীজ রাজা হয় পরম আনন্দ, তাহার হইল পুত্র নাম হরিশ্চন্দ্র। যার দান লইলেন গাধীর নন্দন, বিকাইয়া আপনি যে সুধিল কাঞ্চন। হরিশ্চন্দ্র রাজ্য করে পূর্ণ অভিলাষ, তাহার হইল পুত্র নাম রোহিদাস। সে রোহিদাসের পুত্র নাম মৃত্যুঞ্জয়, ত্রিশঙ্কু তাহার পুত্র জানিও নিশ্চয়।
তার পুত্র রুক্সাঙ্গদ অযোধ্যা নিবাসী, 12 বৎসর কাল করে একাদশী। রুক্ষ্মাদ জন্মাইল ধর্মাদ তনয়, তার পুত্র হইল মরুত মহাশয়। অনারণ্য তার বেটা জানে সর্বজন, তাহাকে মারিয়া গেল লঙ্কার রাবণ। তাহার হইল পুত্র বাহুনিপবর, শিবভক্ত নাম তার হইল সগর। অসমঞ্জ নামে তার হইল নন্দন, তার পুত্র অংশুমান ধর্মপরায়ণ। অংশুমান রাজা রাজ্য করিয়া কৌতুকে, মারিলেন তার বংশ আর নাহি থাকে। ভগীরথ তার পুত্র অযোধ্যা নগরে, গঙ্গা আনি উদ্ধারিল দৈব দৈত নরে। বিতপথ নামে তার হইল নন্দন, বিকর্ণ তার পুত্র অযোধ্যা ভূষণ। তাহার হইল পুত্র অমর্ষি রাজন, দিলীপ তাহার পুত্র জানে সর্বজন। দিলীপের সুত রঘু বড় বলবান, রঘুবংশ বলিজার বংশের আখ্যান। রঘুর তনয় অজ পিতার সমান, তার পুত্র দশরথ দেখো বিদ্যমান। দশরথ রাজা সূর্যে বীর্যে গুণধাম, তার জ্যেষ্ঠ পুত্র এই ধার্মিক শ্রীরাম। এতে কে বশিষ্ঠ মুনি বলিল সবাকে, শুনি শতানন্দ মুনি হাত দিল নাকে। গলে বস্ত্র দিয়া বলে জনক রাজন, তব পুত্রে কন্যা দিয়া লইনু শরণ। দশরথ বলিলেন জনক রাজারে, শরণ লইনু দিয়া এ চারি কুমারে। দুই রাজা উঠি তবে কইল সম্ভাষণ, কন্যা আনো আনো বলে যত বধূগণ। হেন বেশে ভূষণ পরায় সখীগণ, যাহাতে মোহিত হয় শ্রীরামের মন। সখী দেয় সীতারে মস্তকে আমলকি, তোলা জলে স্নান করাইল চন্দ্রমুখী। চিরুনিতে কেশ আঁচড়িয়া সখীগণ, চুল বাঁধি পরাইল অঙ্গে আভরণ। কপালে তিলক আর নির্মল সিঁদুর, বল সূর্য সমতেজে দেখিতে প্রচুর। নাকেতে বেসর দিল মুক্তা সহকারে, পাটের পাছড়া দিল সকল শরীরে। চঞ্চল নয়নে কিবা কজলের রেখা, কামের কামান যেন গুনে যাই দেখা। গলায় তাহার দিল হার ঝিলিমিলি, বুকে পরাইয়া দিল সোনার কাঁচুলি। ওপর হাতেতে দিল তার স্বর্ণময়, সুবর্ণের কর্ণ ফুলে শোভে কর্ণদয়। দুই বাহু শঙ্খেতে শোভিত বিলক্ষণ, শঙ্খের ওপরে সাজে সোনার কঙ্কন। বসন পরাই তারে সুন্দর প্রচুর, দুই পায়ে দিল তার বাজন নূপুর। সুবর্ণ আসনে বসিলেন রূপবতী, চারিদিকে জ্বালিয়ে দিল সোহাগের বাতি। চারি ভগিনীতে বেশ করে বিলক্ষণ, তখন মণ্ডপে গিয়া দিল দর্শন। পুষ্পাঞ্জলি দিয়া তবে নমস্কার করে, প্রদক্ষিণ 7 বার করিল রামেরে। অন্তপট ঘুচাইল যত বন্ধুগণ, সীতারামে পরস্পর হইল দর্শন। জলধারা দিয়া তারা কন্যা নিল পরে, শুয়াইল জানকীরে অন্ধকার ঘরে। বরকে আনিতে আজ্ঞা করে সখীগণ, আসিয়া করুণ রাম ষষ্ঠীর পূজন। হাতে ধরি আনাইল রামের তখন, সীতা হাতে ধরি তোল বলে বন্ধুজন। তখনও ভাবেন মনে সীতা ঠাকুরানী, পায়ে হাত দেন পাছে রামে গুণমণি। করিলেন সীতা বাম হস্তে শঙ্খধ্বনি, হাতে ধরি সীতারে তোলেন রঘুমণি। স্ত্রী লোকেরা পরিহাস করে ছল পেয়ে, কেহ বলে হাতে ধরে কেহ বলে পায়ে। পূর্বাপর বর কন্যা এলো দুইজনে, রোহিণীর সহ চন্দ্র যেমন গগনে। কন্যাদান করে রাজা বিবিধ প্রকারে, পঞ্চহরিতকি দিয়া পরিহার করে। দাস দাসী রাজা দিল কন্যা বরে, জলধারা দিয়া কন্যা বর লইল ঘরে। রাজরানী গিয়া ঘরে করিল রন্ধন, কন্যা বর দুইজনে করিল ভোজন। সাজাই বাসর ঘর যত সখীগণ, রাম সীতা তাহাতে বঞ্চেন দুইজন। উর্মিলা সহিত তথা রহেন লক্ষণ, মান্ডবীর সহিত ভরত বিচক্ষণ। শ্রুতকীর্তি সহিত আছেন শত্রুগণ, এই রূপে বাসর বঞ্চিল চারিজন। সানন্দ হইল সব মিথিলা ভুবন, রামকে দেখিতে যায় যত নারীগণ। পরিহাস করে সবে রামেরও সহিত, তুমি যে জানো কি পতি এ নহে উচিত। এই কথা রাম যে তোমাকে কহি ভালো, সীতা বড় সুন্দরী তুমি হে বড় কালো। হাসিয়া বলেন রাম সবার গোচর, সুন্দরীর সহবাসে হইব সুন্দর। পরিহাস করিবে কি হারাইল জ্ঞান, শ্রীরামের চরণে মজাই মন প্রাণ। যেখানে বসিয়া আছে অনুজ লক্ষণ, সেখানে চলিয়া যায় যত সখীগণ। অগ্রজে যেমন তার অনুজ তেমন, ভুলিল রামেরে তারা হেরিয়া লক্ষণ। গলে বস্ত্র দিয়া বলে লক্ষণ গুণমণি, রামে পরিহাস করে সে মোর জননী।
লজ্জাযুক্তা হইয়া তো যত সখীগণ পুনর্বার যাই যথা রামনারায়ণ। এই রূপে চারি স্থানে পরিদর্শন মানিল কামিনীগণ সফল নয়ন। চারি ভাই তুল্যচারী লইয়া সুন্দরী নানা সুখে কৌতুকে বঞ্চেন বিভাবরী। নমস্কার শ্রী ভক্তবৃন্দ, রাম সীতার বিবাহের উপাখ্যান এখানেই শেষ হলো। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রী সীতারাম এবং একটা লাইক করবেন, এবং ভালো লাগলে আপনার আত্মীয় পরিজনদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।